আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল বাগান বিলাস ইউকে। আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে আমরা এবছর তৃতীয়বারের মতো কি হারভেস্ট করি। তো যাই হোক বলেই ফেলি, আসলে আজ আমরা একটা বাংলা লাউ হারভেস্ট করব। তো আজ হচ্ছে 4th জুলাই 2022। তো এই সময় এসে আমরা আমাদের বাগান থেকে শুধু বললে কেমন হবে, বাগান বলতে বাগানের মধ্যে গ্রিন হাউস, আর গ্রিন হাউসের ভিতর থেকে আমরা আমাদের তৃতীয় বাংলা লাউ বা পানি লাউ আমরা যেটাই বলি হারভেস্ট করব। তো এটা এমনভাবে বলছি বাগান থেকে, বাগানের ভিতর গ্রিন হাউস, আসলে বাইরের গাছগুলো এখনও মাচাতে উঠতে পারে নাই, কিন্তু আমরা সব মিলিয়ে 3টা বাংলা লাউ আমাদের গ্রিন হাউস থেকে আমরা হারভেস্ট করেছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে। তো আপনারা আমাদের পুরো ভিডিওটা দেখুন, আর ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে জানাবেন। আসলে ভালোই লাগছে, ওয়েদারের সাথে এত ঝগড়াঝাটি করেও যে কিছু পাওয়া যাচ্ছে, মানে অনেক ভালো। মানে কষ্ট করলে যে কিছু পাওয়া যায়, এটাই হচ্ছে মূল কথা। তো যাই হোক প্রতি ভিডিওতেই আসলে সিমিলার কথা থাকে, তো আসলে কিছু করার নেই, পরিস্থিতিতে আসলে হয়ে যায়। তো এই যে আপনারা দেখুন আমাদের বাংলা লাউ, যেগুলো আমরা গ্রিন হাউসের বাইরের যেই লাউ, বাংলা লাউয়ের যেই গাছগুলো, এই যে দেখেন এই যে উকিঝুঁকি মারছে, এখনও মাচাতে যেতে পারে নাই, এটাই হচ্ছে সবচেয়ে বড়। আর এইটাতে আগে একটা ছোটো কুড়ি এসেছিল লাউয়ের, এটা পচে গিয়েছে, আরও একটা এসেছে। আর এই যে আরও বেশ কিছু গাছও আছে বাংলা লাউয়ের, তবে কোনোটাই এখনও মাচাতে উঠতে পারে নাই। তো আমাদের মাচা তো একটু উঁচুও, সেটাও একটা বিষয়। আর তারপর আরেকটা মেন বিষয়টা হচ্ছে আসলে গাছগুলো ওইভাবে বড় হতে পারছে না, কারণ গরম পুরোপুরি ভালোভাবে পড়ছে না। মানে একদিন গরম, ঠান্ডা 6 দিন 5 দিন, তো এইভাবে তো আর গাছের কীভাবে কী হয়। আর রাতের বেলা তো টেম্পারেচার অনেক ডাউন হয়ে যায়, দেখা যায় প্রায়ই। তো এই যে আপনাদের ভাইয়া বরাবরের মতো খুব হাসি খুশি যাচ্ছেন, উনি বাজার সদাই করে নিয়ে আসবেন, বাংলা লাউ নিয়ে আসবেন। এই যে আপনাদের ভাইয়া একটা কেচি তো নিয়ে যাচ্ছেন, যে লাউ তো কাটতে হবে। তো যাই হোক এইবার আসলেই গ্রিন হাউসের ভিতরে দেয়ায় আগে আমরা বাংলা লাউ হারভেস্ট করতে পারছি, আসলে অনেক ভালোই লাগছে। তো আসলে যদি মানে একটু গরম থাকতো তাহলে কত কিছুই না করা যেত, কারণ এত কষ্ট করা হয়, এত যত্ন করা হয়, কিন্তু ওয়েদার যদি ভালো না থাকে কিছুই করার নাই। তো দেখা যাক, এখনও তো সময় আছে, আশা করি হবে, অনেক কিছুই হবে, আশা তো ছাড়া যাবে না। এই যে আপনাদের ভাইয়া গ্রিন হাউসে চলে গিয়েছিলেন, তখন আবার মনে পড়লো যে পাড়াদারের সাথে দেখা করে যাই। এই যে আমাদের লাল শাকের গাছগুলো, এই যে পাড়াদারের হাতের সাথে হাত মিলিয়ে নিচ্ছেন, হ্যান্ডশেক করে তারপর যাচ্ছেন। এই যে পাড়াদারের মুখটাকে গ্রিন হাউসের ওই দিকে করে নিয়েছেন, মানে দেখানো হচ্ছে যে তুমি দেখো তোমার গার্ডেন থেকে কোথা থেকে কী নিয়ে আসি, আমরা চুরি করছি না, আমরা তোমাকে বলেই নিচ্ছি। তো যাই হোক আসলে অনেক কথা বলছি, মজা করছি, ভালোই লাগছে। আসলে ইউকের জন্য বাংলা লাউটা অনেক একটা কাঙ্ক্ষিত। বাংলা লাউ হয় নাই মানে গার্ডেন হয় নাই, মানে এবার গার্ডেন তেমন কিছু হয় নাই, বাংলা লাউ হয়েছে এই আর কি, এমনটাই প্রায় সবাই বলে থাকেন। বা এখন দেখা যায় আমরাও এই ধরনের কিছুটা মনে করি বলতে মানে খারাপ লাগে যদি বাংলা লাউ না হয়, আসলে খারাপই লাগে। তো এই যে গ্রিন হাউসের ভিতরে দেখতে পাচ্ছেন এই যে খালি জায়গাটা, এটাতে কিন্তু আমাদের অনেক মূলা ছিল। এই যে কিছু রেখে দিয়েছি বীচের জন্য,
বীজ রাখবো এইগুলা থেকে। আর এই পাশের সব আমরা ওই পাশেও কিছু ছিল তুলে ফেলেছি আজকে, কারণ এগুলো শক্ত হয়ে যাচ্ছে আর ভাবলাম তুলে ফেলি আর অন্য কিছু এখানে রোপণ করব, জায়গা খালি করে নেই এই আর কি। তো আসলে ভালোই, আলহামদুলিল্লাহ ভালোই আমাদের মূলা হয়েছে। আর এখানে কিছু সর্ষের বীজের জন্য কিছু সর্ষে গাছও রেখেছি। আর এইখানে ডাঁটা বপন করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় একটা উঠে নাই। আমরা ইবে থেকে কিনে এনেছিলাম বীজগুলা, কিন্তু জানি না কেন উঠলো না। আর এখানে আমাদের মাশাআল্লাহ লাল শাক, এই যে দেখেন ভালোই হয়েছে। এগুলো আমরা ভাবিনি এইভাবে হবে। আমাদের বাগান থেকে গত বছরের তুলা বীজ আমরা একটু অবহেলা করেই ফেলেছিলাম, হলে হলো না হলে নাই, কিন্তু মাশাআল্লাহ এই যে দেখেন অনেক হয়েছে। কিন্তু এই যে দেখেন ডাঁটাগুলোর বীজ কিনে এনেছি এত শখ করে, কিন্তু উঠে নাই। এবার জানি না ডাঁটা আমাদেরকে ধরা দিচ্ছে না মনে হয়, দেখি কি করা যায়। আরও ট্রাই করেছিলাম, বাইরে কিছু কিছু উঠেছে, ওইভাবে উঠছে না আর কি। আর এই যে দেখেন আমাদের মাশাআল্লাহ চাল কুমড়ার চারাটা আসলে অনেক ভালো লাগছে। আর এইখানে আমাদের বড় ভাই প্যাশনেট গার্ডেনার ইউকে ব্লগার বড় ভাই ইসলাম ভাই আমাদেরকে দিয়েছিলেন কিছু শিমের বীজ বিচি, তো আমরা রোপণ করেছিলাম। এই গাছটা এইখানে দিয়েছিলাম গ্রিন হাউসের ভিতরে আর কয়েকটা বাইরে। আর এইখানে দেখতে পাচ্ছেন আমাদের চাল কুমড়ার গাছে এই যে কিছু ছোটো ছোটো কুড়ি এসেছে, ছোটো ছোটো কুমড়া এসেছে। তো দেখি কতটুকু টিকে, তো ভালোই লাগছে। আমাদের চাল কুমড়া কখনো আমরা চারাই তুলতে পারি নাই, তো এইবার তো দেখা গেছে মানে আলহামদুলিল্লাহ বেশ কয়েকটা চারা উঠেছে এবং এই যে বেশ কয়েকটা ছোটো ছোটো কুমড়া এসেছে, 4-5টা হবে। এখন জানি না কতটুকু টিকে, সেটাই হচ্ছে মূল কথা, দেখা যাবে। আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর এই যে মাছার চাল কুমড়ার মাছার নিচে আমাদের কিছু নাগামরিচের চারা, কচুর গাছ, এই যা প্রতিদিনই দেখেন কম বেশ এইগুলাই। তো পরবর্তীতে একটু ভিন্নভাবে আপনারা পরের ভিডিওতে গ্রিন হাউসের ভিতরে দেখবেন আমরা কিছু এই জায়গা থেকে ওই জায়গায় কিছু আরেকটু সেট আপ সুন্দরভাবে করে নিয়েছি। এই জায়গাটা খালি করে এই জায়গাটাতে অন্য একটা জিনিস বপন করেছি। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার্স আপনারা আছেন, আমাদেরকে উৎসাহ দিচ্ছেন বলেই আমরা এতটুকু আসতে পেরেছি। আজকের ভিডিওটা একটু লম্বা, প্লিজ ধৈর্য সহকারে দেখে নেবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক দিবেন, শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করে আমাদেরকে আরও এগিয়ে নিয়ে যাবেন। আর নতুন কেউ যদি আমাদের ভিডিও দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে নেবেন, এতে করে আমাদের নতুন ভিডিও সহজেই আপনাদের কাছে চলে যাবে। তো এইখানে কিছু ফাঁকে ফুঁকে গাছ আসলে আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশে ওই পাশে, এদিকে জিঙ্গা আর চিচিঙ্গার গাছ, ওই পাশেও আমরা দিয়েছি জিঙ্গা চিচিঙ্গা, ওই যে দেখা যাচ্ছে চিচিঙ্গার গাছ। তো মাশাআল্লাহ বড়ই হচ্ছে। গত বছর আমাদের অনেক চিচিঙ্গা ধরেছিল, তো এবার দেখি এখনও ধরে নাই, তবে গাছ অনেক বড় হয়েছে, আশা করছি ধরবে। তো দেখা যাক কি হয়। আর এই যে আমাদের আজকের ভিডিওর মূল কাঙ্ক্ষিত যেই মেহমান, তো উনি হচ্ছেন আমাদের 3 নাম্বার মেহমান বাংলা লাউয়ের। আমরা আরও 2টা আগে একটা এরকমই গুল বাংলা লাউ হারভেস্ট করেছিলাম প্রথম, তারপর দ্বিতীয়বার আমরা একটা লম্বা বাংলা লাউ হারভেস্ট করেছিলাম এই মাছা থেকেই। আর আজ করবো আরেকটা গুল বাংলা লাউ হারভেস্ট করবো আর কি। তো দেখুন আমাদের ভিডিওটা। আর এই যে উপরের দিকের কিছু পাতাও কম দেখা যাচ্ছে, তো আমরা এখান থেকে কিছু পাতা নিয়েও শুটকি খেয়েছি, শুটকি দিয়ে রান্না করে খেয়েছি, তো অনেক ভালো লেগেছে। তো এই যে দেখেন আপনাদের ভাইয়া গিয়ে লাউটাকে আর একটু ভালোভাবে দেখছেন, কি রাখবো না কেটে ফেলবো, এটাও মনে হয় একটু চিন্তা করছেন। না আসলে এটা রাখবো না, কেটে ফেলবো, কারণ আর বেশি রাখলে শক্ত হয়ে যাবে।
আর এখন একদম উপযুক্ত সময় মানে এই লাউটা হারভেস্ট করার। তো এই যে আপনারা দেখেন আপনাদের ভাই কীভাবে কাটছেন। তো এই যে কাটা হয়ে যাচ্ছে, আসলে অনেক ভালোই লাগছে। এই যে দেখুন, আর এই লাউগুলো আসলে অনেক স্বাদ, অনেক ভালো লাগে খেতে। প্রথম যেটা খেয়েছিলাম অনেক মজার। আমরা তো আগে তেমন একটা গত বছর কিছু হয়েছিল, আর আগে আমরা এগুলা করি নাই, শুধু লম্বা লম্বা ওইগুলাই করতাম। তো গতবার করে দেখেছি আসলে এগুলা ভালোই খেতে ভালোই লাগে। তো এইবারও ওই জন্য এগুলা করলাম। তো এখন দেখছি আসলেই ইনশাল্লাহ আগামী বছরও আরও করব। ভালোই আসলে লাউগুলো খেতে অনেক ভালো লাগে। তো এই যে আপনাদের ভাইয়া লাউটা কেটে নিয়ে চলে যাচ্ছেন সেই গন্তব্যস্থানে। এই যে যাওয়ার সময় আবার এই বেচারাকেও না একটু কথা না বলে গেলেও কেমন খারাপ লাগে। এখন আপনাদের ভাইয়া পাহারাদারের মুখের সামনে গিয়ে লাউটাকে দেখাচ্ছেন। পাহারাদার তো আর কিছুই করতে পারছেন না, হয়তো একটু রেগে যাচ্ছেন যে প্রতিবার আমার এখান থেকে পেরে নিয়ে যাওয়া হয়, আমাকে কিছুই দেওয়া হয় না, টাকা পয়সা কিছুই করার নাই। তো যাই হোক, অনেক মজা করলাম, অনেক কথা বললাম। আপনারা দেখুন আমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর এই যে ফাঁকে ফুঁকে অনেক কিছুই দেখা যাচ্ছে, আমাদের ফুলগুলোও অনেক ভালো লাগে আসলে। আর আসলে এখনও অপেক্ষায় আছি কবে যে গার্ডেনটা পুরো সবুজে ভরে যাবে, কারণ সব দিকেই রোপণ করা। কারণ যদি সব কিছু সঠিকভাবে বেড়ে ওঠে তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে। এই যে এইখানে দেখা যাচ্ছে খালি জায়গা, আসলে খালি জায়গা না, এখানে আমরা কিছু ডাটার বীজ রোপণ করেছিলাম। উঠেছে, ওইভাবে উঠে নাই, আর বড়ও তেমন একটা হচ্ছে না। যাই হোক, দেখি কী করা যায়। আর এই যে টেবিলের মধ্যে আপনাদের ভাইয়া বাংলা লাউটা রাখছেন। খুব দ্রুত কথা বলতে গিয়ে দেখা যাচ্ছে আর কিছু এক্সাইটেড হয়ে কথা বললে আসলে কথাতে পেছনে লেগে যায়। তো যাই হোক, আমি জানি আমাদের ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ভাই বোনেরা আছেন সবাই এগুলো বুঝে নেবেন। আর এই যে আমাদের মুরগি দুটো, ওনারা ওনাদের ঘরে আছেন, এই আর কি। তো আপনাদের গার্ডেন কেমন হচ্ছে আমাদেরকে জানাবেন। আর এই যে দেখেন, বলেছিলাম যে আজকে ওই যে মূলাগুলা হারভেস্ট তুলেছিলাম, সবগুলোই তুলে ফেলেছি, কারণ আর রাখলে শক্ত হয়ে যাবে। তো এখানে মানে শক্ত যেগুলা মানে মূলা বেছে, পাতা বেছে যেগুলো এমনি রয়ে গিয়েছে ফেলে দিতে হবে, এখানে রেখেছি। আর আমাদের মুরগিগুলোকেও কিন্তু মূলা পাতা দিলে তারা কি সুন্দর খায়, তো আমরা দিই তাদেরকে পাতা লতা এগুলা। আর এই যে দেখুন আমাদের ডাটার এই অবস্থা, জানি না কেন এবার ডাটার এই অবস্থা হলো, কিন্তু কিছু করার নাই আসলে। প্রত্যেকবার যে সব কিছু সমানভাবে হবে তাও তো কোনো কথা নেই। আর এইবার শসারও এমন 12টা বেজে গিয়েছে। আর এই যে টমেটো মাশাআল্লাহ ফুল দিচ্ছে। তো দেখা যাক, এখনও সময় আছে কতটুকু হয়। এখনও যদি মানে টেম্পারেচার ভালো হয়, ওয়েদার ভালো থাকে, তাহলে এখনও সময় আছে। আর এই যে আলুর গাছগুলা, তো আমরা 2-3 দিন আলু কিছু তুলেও নিয়ে খেয়ে ফেলেছি। আর এই যে লাল শাক মাশাআল্লাহ বাইরেরগুলা ভালোই বড় হয়েছে। তো আরও বড় হোক, যখন হারভেস্ট করব আপনাদেরকে দেখাবো। আর এই যে এখানে ধনিয়ার কিছু বীজ বপন করেছিলাম, কিন্তু একটু উঠেছে। তো এখন আমরা আজকে আর মানে উপরের পলিথিনটা তুলে নিয়েছি, কারণ তুলে নিয়ে ভাবলাম একটু পানি ছিটা দিয়ে দিই, কেয়ার করা দেখি কি হয়। তো দেখা যাক কতটুকু হয়, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদেরকে এইভাবে উৎসাহ দিয়ে যাবেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ, আবার বারবারই কি কথা বলছি, লাইক দিবেন, শেয়ার করবেন এবং সুন্দর কমেন্টস করে আমাদেরকে আরও এগিয়ে নিয়ে যাবেন প্লিজ। আর নতুন কেউ যদি ভিডিও দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে নেবেন, এতে করে নতুন ভিডিও সহজেই আপনাদের কাছে চলে যাবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি।
সবাই সবার বাগানের জন্য দোয়া করব, এটাই। তো আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।